আমাদের যে ফসলাদি যেগুলা আছে এই দারুণ বন্যায় সব তলায় গেছে। আমার 6 বিঘা তিলা ছিল, 3 বিঘা পাট ছিল, এনে সব তলায় গেছে গা। গরু ছাগল নিয়ে এখন বাঁচার মতোই মানে সমর্থ নাই। এই গরু খাদ্য এখন মুঠেই এই নাই, সব তলায় মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গা। না আমরা এ পর্যন্ত কোনো এই সরকারি পর্যায়ে কোনো ওই সাহায্য সহযোগিতা আমরা পাই নাই। অনেক লস, মানে 8-10 বিঘা জমি তিল তলায় গেছে, আর 3-4 বিঘা জমি হজবন ছিলাম, তার 5,000-6,000 মন, তো এটা তার কাটতে পারলাম না। 1 বিঘা জমি কাটছি 4-5 বিঘার মধ্যে, যা কিছু আবাদ করছিলাম খাইয়ে গেল, দিয়ে গেল, আর কাটতে পারলাম না। বন্যার আসাতে আমাদের তিলের আবাদটা নষ্ট হয়ে গেল, পাটের আবাদ নষ্ট হয়ে গেল, এবং নতুন আউশ ধান বুনছে সেটা নষ্ট হয়ে গেল, এবং কতগুলো বাড়ি ঘরেও পানি উঠে গেছে। 3-4 কোটি টাকার ফসল মনে করেন যে এই বন্যায় ডুবে গেছে আমাদের এই কৃষকদের। 2 ঘন্টার উপরে। ওই দিক দিয়ে টুকটুক করে চলে যাই আমরা। থাক আসলে আমরা খুবই কষ্টে আছি। আমার এখানে 3 দিন হলো পানি উঠছে, আমরা রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছু করতে পারতেছি না। পানি যাওয়ার কোনো ব্যবস্থাই করতেছে না কেউ। কী কারণে পানি যেতেছে না, কেউ আর পদক্ষেপই নিতেছে না। আমরা আর উন্নতি চাই, আমরা এরকম পানি বন্ধ হতে চাই না। পৌরসভা থেকে এখন পর্যন্ত ওইরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ইতিপূর্বে ড্রেনেজ ব্যবস্থার জন্য একটু ক্লিয়ার করা হয়েছিল রাস্তাটা, কিন্তু ততটা না যতটুকু দরকার ছিল। এরপরে আমাদের একটু দোষ আছে, সেটা হলো আমাদের ভাড়াটিয়া যারা এরা ময়লা ফেলে ডেনে বেশি। এরপরে এখন যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যেমন আমার ঘরে প্রায় 2.5 লক্ষ টাকার জিনিস সব পানির নিচে, আমার প্রায় লক্ষাধিক টাকার কিতাবাদি, সেগুলো এখন আমি হেফাজত করার চেষ্টা করছি, কিন্তু ততটা না। এখন খাবার দাবার এই আসবাবপত্র A to Z আমার ওয়াইফকে এক জায়গায় রেখে আসছে, এবং সব মানুষ আমি রেখে আসছি, এরকম সব মানুষই কেউ বিচ্ছিন্ন হয়ে গেছে একদম। এক কথায় শেষ, পৌরসভার থেকে বা আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া বা আমাদের প্রতি একটা খেয়াল করা, রাষ্ট্রের পক্ষ থেকে খেয়াল করা, এই বিষয়গুলো আমরা পাইনি এখনও। অর্থাৎ আমরা এটা বুঝি না যে আমরা যে বিপদে পড়লে মানুষ যে আমাদের সহযোগিতা করবে, এই জিনিসটা এখনও জনগণ বোঝে নাই, কারণ সহযোগিতা পাই নাই তো, তাই তারা বুঝে নাই। এই জন্য আমাদের আবদার থাকবে সরকারের প্রতি, স্থানীয় প্রশাসনের প্রতি, যা আমাদের এই জলাবদ্ধতা থেকে আমাদেরকে মুক্তিদান করা। এবং আর দ্বিতীয় কথা হলো, এই যে পৌরসভাতে গতকালকে তো সব জায়গায় এলাকায় পানি ছিল, আজকে কোনো উদ্যোগই নাই, এই পর্যন্ত কোনো আমরা পৌরসভার লোকে দেখি নাই। এই যে আমাদের মালসামানা, দোকানের মালসামানা সব শেষ, আমার পার্শ্ববর্তী দোকানের 20 বস্তা চাল শেষ, আমরা এখন খেয়ে পেয়েছি। 3 দিন ধরে আমি রাস্তার মধ্যে ঘুরতেছি। আপনি নিজে দেখতেই পারতেছেন আসলে আমাদের পানি যে অবস্থা, আমার আসলে বলার কিছু নাই। পানি বেরোতে পারতেছে না, পানি যে একটা চাপ আছে, পানি কোনো বেরোতেছে না। প্রতিটা বাসাতে এখানে পানি আছে, প্রতিটা রোমে রোমে পানি। আমাদের যে রোমে ফ্রিজ রাখছি খাটের উপরে, এবং এখানে আমাদের যে এত সমস্যা হইতেছে, এই পৌরসভা থেকে কোনো চেয়ারম্যান মেম্বার কেউ আসে নাই দেখতে। আমাদের সমস্যা ভাই, এই বৃষ্টির কারণে, বন্যার পানির কারণে আমাদের রুমে ঢুকতে পারতেছি না। রুমে 8 উপরে পানি উঠে গেছে, যার কারণে রান্না বান্না করতে পারতেছি না। গতকাল থেকে খাওয়া দাওয়া হচ্ছে না। অফিসে যাইমু কেমনে? অফিসে যাওয়ার কোনো কথাই আসে না এখানে। অফিসটা যদি বন্ধ থাকতো তাহলে ভালো হতো। 1 সপ্তাহ যাবত পানি বন্ধ, এখন পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা পাইনি। তাহলে আপনি গেছেন? আচ্ছা, ঠিক আছে। লবণ নিয়ে বাড়ি যাচ্ছে, এই বন্ধের আগে নৌকা ঠিক করতেছেন না? বেশি থাকা আছে, এদের কথা বলছি। এটা দেখো, আচ্ছা, এটা ভিডিও ওটা
বাড়ছে 7 দিন থেকে বুঝছেন পানি বাড়া সেইরকম বাড়ছে এখন তো ঘর ধরে থাই গাতাইছে না এখন কি কোথায় যায় কি সময় আসার জায়গা তো আসার নাই কেই হ্যাঁ আসার তো নাই কে এখন কোন জায়গাতে যাবো ঠিকানা পাবো এখন সব বাড়িঘর তো ভাঙিয়েছিল আইলা গেল আমার 3টা ঘর তো ডেবে গেছে সেই পানি মানে আমরা থাকতে পারতেছি না এখানে এখন এখন আমরা কোথায় যে যাব সে যাওয়ার জায়গাটা এখন আর পাইতেছি না তাই এখন আমরা বিনোদয় অনুরোধ করি স্যারের কাছে যে আমাদের কোনো জায়গায় আশ্রয় করে দিলে আমরা একটু থাকতে জানি পারি বাচ্চা কাছে মানে খাওয়া দাওয়া তো কাল থেকে বন্ধই এখন কোথায় পাক করি কোথায় খাই কী করি এই অবস্থায় চালছি রেখা আছি মুড়ি টুড়ি খাইতেছি এখন এই অবস্থায় আমরা কোথায় যাই এটা না খুব চিন্তা ভাবনা মানুষকে বাঁচাই বা ইয়ে করে একটা মানুষ নাই যে মানুষের ইয়ার পয়েন্ট রাস্তা ঘুরে মানুষের জন্য শুকনো খাবার এবং আশ্রয় কেন্দ্রগুলোকে আশ্রয় নেওয়ার মতো পরিবেশ সৃষ্টির জন্য কয় বিশুদ্ধ পানির সরবরাহ সেই সঙ্গে মেডিকেল সহযোগিতা দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি না হলে দিন বা দিন আমার ইউনিয়নের খুব পর্যায়টা খুব খারাপ অবস্থায় যাবে যে পানি উঠছে চলাফেরির মতন কোনো বুদ্ধি নেই আমার লৌকি কিছু নাই একবারে যে কলার গাছ না কাটিয়ে তারে যে লৌকি ঘুরিয়ে বানিয়ে তাহাই দিয়ে চলাফেরি না গাছে আমরা ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি ভুড়াও নাই কলার গাছও নাই এখন ভুড়া বাঁধতে পারি না লৌকা ছাড়া বাড়াইতে পারি না খুব অসুবিধা হয়ে গেছে এখন আমরা তো এখন ভয় করি কি কোথায় যাই কোথায় না যাই বাড়িতে বানিয়ে ছাগল ভাড়া রাখতে পারি না ঠিক মতো রাঁধতে পারি না খাইতে পারি না এই ছাগল ভাড়া আড়ে নিয়ে যাইতেছি এখন তাও তো দাম নেই ভাই এখন কি করবো কোন খুব কষ্টের মধ্যে বসবাস আমার মুরগির খামার এটা বর্ষার কারণে বন্ধ একদম চারিদিকে পানিতে ভরপুর